দমদম স্টেশনের জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো নতুন একটি টিকিট কাউন্টার, যেটি হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের ঠিক নিচে অবস্থিত। আর এই নতুন টিকিট কাউন্টারে রয়েছে 3খানা টিকিট উইন্ডো। এই 3টে টিকিট উইন্ডো থেকে একসঙ্গে টিকিট কাটা যাবে। এই যে দেখুন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে 3খানা উইন্ডো করা আছে এখানে। একদম যুদ্ধকালীন তৎপরতায় এই বিল্ডিংটি নতুন করে তৈরি করে উদ্বোধন করে দেওয়া হলো জনসাধারণের জন্য পুজোর আগেই। আপনারা সকলেই জানেন দমদম স্টেশনের পূর্ব দিকটাতে এবারে পুজোতে প্রচুর পরিমাণে ভিড় হতে চলেছে। আর এই সেই পুরনো 4 নম্বর প্ল্যাটফর্মের কাউন্টার। এই কাউন্টারটি আপাতত বন্ধ করে দেওয়া হবে। নতুন কাউন্টারে 3টি টিকিট বুকিং উইন্ডো, সঙ্গে রয়েছে একটি এটিএম মেশিন,